অবস্থা। ও সে মেয়েদেরকে মারে, ঘুরে ঘুরে তাকাই, ও মারে। হ্যালো গাইস, দিস ইজ মি শাওন আজমির, ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আর আজকে যাচ্ছি বন্ধুরা মিলে বিচের দিকে যাচ্ছি, ঈদের দ্বিতীয় দিন, যার কারণে আজকে মোটামুটি রাস্তাঘাট ফ্রি পাবো, ওই চিন্তা করে বের হইলাম আজকে। আসলে রাস্তাঘাট ওরকম পাবলিক ট্রান্সপোর্ট নাই আজকে, পুরাই খালি। চিটাগাং শহর সবাই ম্যাক্সিমাম এখান থেকে চলে গেছে বাড়ির দিকে, ওই জন্য এখানে মানুষ তেমন থাকবে না। বামে দিয়ে ঢুকাবো? এই ডানে দিয়ে যাবা? এই যে রাস্তা, এটা হ্যাঁ যাওয়া যাবে। একদম আমরা এই রোডে যাইতে অভ্যস্ত। অনেকদিন পরে বের হলাম ঘুরতে আজকে। রাস্তার মাঝখানে বাচ্চা। কঠিন অফরোডিং, এটা কঠিন। কে কোন দিক দিয়ে যায়, আমি যাবো ওদিকে নাকি সে যাবে বুঝতেছি না তো। আর আমার সামনে আছে সাদ্দাম, রেজাউল করিম, বিশিষ্ট সমাজসেবক। আর আমার পিছে আছে বিশিষ্ট ইউটিউবার এবং সিঙ্গার, এককালে ছিল সিঙ্গার, এখন আর নাই, মাহমুদ পারভেজ লাবিব। আর আমি কোন দিক দিয়ে যাবো? যাই এদিক দিয়ে, যাই যেদিক দিয়ে যাওয়া যায়, শর্টকাট, যেটা শর্টকাট। হ্যাঁ তুমি সামনে যাও, সামনে যাও, তুমি টানতে পারছো না কোনো ইয়া দেখছো নাকি? রমণী দেখছো? রমণী, হ্যাঁ খালি পিছায় পিছায় পড়ে যাও, খালি ভুল করে দেবে। আমরা আনন্দবাজারের কাছাকাছি, আনন্দবাজার চলে আসছি অলরেডি। যে রোডটা দিয়ে ঢুকবো সেই রোডে চলে আসছি। এখন বিচে যাওয়ার যে রুটটা আছে সেদিক দিয়ে যাব। ও অবশেষে চলে আসলাম এই রোডে। এই রোডে আসলে ভাল লাগে, অন্যরকম সেই একটা রোড। হ্যাঁ কিভাবে কিভাবে তাকাই জানো, এইভাবে হাত ছেড়ে। ও চারা চারা, দাঁড়াও, তোমার এটা আমি ছাড়বো, দাঁড়াও। হ্যাঁ
এই সরেন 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 সরেন, গাড়ি পড়বে নাহলে। মিয়া গাড়ি সারা না। তো অবশেষে চলে আসলাম লিঙ্ক রোডে আমরা। এখন ইচ্ছা মতো টানা যাবে। একটা ইনফরমেশন শেয়ার করি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা ম্যাক্সিমাম সময় টপ গিয়ারে গাড়ি চালানোর চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে আপনার গাড়ির ইঞ্জিন হিট হবে না, হিট কম হবে। তাহলে দেখা যাবে যে আমাদের যে হিটিং ইস্যুগুলো থাকে সেটা কিছুটা হলেও কম হবে। এবং ক্লাচ এবং গিয়ারের কম্বিনেশনটা ভালো রাখবেন, স্মুথলি রাখলে দেখা যাবে ওই ধরনের হবে না, ইঞ্জিনটা হিট হবে না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো আপনার ব্রেকে পা পড়ে আছে কিনা, চাপ দেওয়া আছে কিনা, এটা একটু খেয়াল রাখবেন। মাঝে মাঝে হয় যে ব্রেকে চাপ পড়া থাকে, তার জন্য কিন্তু ইঞ্জিনটা হিট হয়। এইগুলোও খেয়াল রাখতে হবে আমাদের। সঠিকভাবে গাড়ি মেনটেন করতে চাইলে এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন, দেখবেন যে আর কোনো সমস্যা হবে না, গাড়ি স্মুথলি চলবে। Just two sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight, don't waste time to my place. I feel my heart erase, so catch me if I fall. অনেকক্ষণ পরে আমরা সাদ্দামকে খুঁজে পেলাম, অনেকক্ষণ পরে খুঁজে পাওয়া গেছে, এতক্ষণ খুঁজে পাইনি। দাঁড়াই দেখে বলছে এটা, ইতার দাঁড়াই দেখে বলছে এটা আস্তে দাঁড়াই যায় না। কই কোনটা? ওকে ওকে নিচে আর একটা দরকারে করে করে মেয়েদেরকে দেখলে হর্ন মারো না। তোরে কেন আনছস? মেয়েদেরকে দেখলে এভাবে হর্ন মারো না, পিট। আচ্ছা দাঁড়া একটু সামনে যাও, তো দেখাই চেহারাটা দেখাই। এই তো পাঞ্জাবি পরেই তো এগুলা করে, কি পাঞ্জাবি পাঞ্জাবি ছাড়া হলে মেয়েরা ট্রাস্ট করবো কেমনে? ওকে আমি পালাইতে দিব না, ওকে আমি আবার ধরবো। এই যে এই ছেলেটা, এই যে এই ছেলেটা দেখেন, এই যে এই ছেলেটা সাদা পাঞ্জাবিওয়ালা ছেলেটা মেয়েদেরকে দেখলে হর্ন মারে। আমরা এদিকে চলে আসছি টানেলের রোডের দিকে, কাছাকাছি। সামনে হচ্ছে টানেল, এর আগের এক ভিডিওতে দেখাইছিলাম তখন টানেল রোডটা। এদিকে হচ্ছে টানেল, এই যে সামনে সার্কেল যেটা আছে এটা হচ্ছে টানেলের সার্কেল। এই যে এটা হচ্ছে টানেলের রোড, এখনো বন্ধ, স্টার্ট করে নাই।
কেন আনছি না জিজ্ঞেস করো কেন আনছি তো ভিতরে আজকে ফোটাবো ধরো আন্দাজ করে আসছে না এই যাও না যাও না যাও না ও ডিজে চলতেছে মা রে মা সামনে যাও সামনে যাও বিচে পর্যটন কেন্দ্রগুলোতে আজকে প্রচুর মানুষ হবে এটাই স্বাভাবিক আজকে এখানেও প্রচুর মানুষ সবাই ঘুরতে আসছে ফ্যামিলি নিয়ে আর আমি আসছি বন্ধুদেরকে নিয়ে হ্যাঁ এদিকে নিচে নামাই ফেলি না গাড়ি কই যায় গাড়িটা নিচে নামাই ফেলতাম ভালো হইতো তো হ্যাঁ ঝামেলা আছে যে আসো এখানে কি করতাম কাজ কি বিশও যাইতাম যে টাকা আছে না টাকা আছে তো সাথে এখন থেকে টাকা নাই কিন্তু টাকা তুলি নাই সত্যি ওর সাথে আসছিস কেন আমি তো চুপা করি না চুপা করে লেবাস মুসলমানদের কিরকম লেবাস দাঁড়িয়ে মুসলমান তো সদর ঠিক আছে এখন আমাকে নাস্তা কে করাবে তার পক্ষে আমি কথা দিব টাকা দেয়নি নেই রেকর্ডিং দিয়ে লাভ কি There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. Damn, what a hell of a view. I feel good, you look great. I like you, I can't wait. A first time, a first date. You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel যাই হোক আজকে অনেক এনজয় করলাম অনেকদিন পরে বের হয়েছি বন্ধুদের সাথে সবার সাথে মোটামুটি আমরা ঝালমুড়ি টুকটাক খানা খেলাম আর গল্প করলাম আসলে একসাথে হইলে যা হয় তো অনেকদিন পর আসলাম এদিকটায় আর আজকে ভালোই লাগছে সব মিলায়া ওয়েদার থেকে শুরু করে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সবকিছুই জোস আজকে আসলে এতটুকুই ছিল আসছি একটু ঘোরাফেরা করলাম দেখালাম আপনাদেরকে এটাই এতটুকুই আশা করছি আপনাদের সবার ভালো লাগছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিবেন আজকের মতো এতটুকুই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি আসসালামু আলাইকুম I'm so late, you sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me